Okay, so thank you everyone. Welcome to my, this is my fourth class on Bravely Fought the Queen, and perhaps this is my last class on Bravely Fought the Queen. We will try to analyze textually the text of Bravely Fought the Queen, specifically the act number 3 in this particular class. We have already discussed about the background of Bravely Fought the Queen. What is Bravely Fought the Queen all about? It's actually a drama about patriarchy. It's actually a drama about silencing the women. We have seen the two characters, Dolly and Alka. The title of the play is an allusion to the Rani Lakshmibai, the brave queen who fought against the Britishers, showing as if the valor, the bravery is not only a masculine or a male category, but it also belongs to the women. The play started in a very urban and posh atmosphere in Bangalore, the Silicon Valley of India, the IT hub, in a very posh and sophisticated and aristocratic household of the Trivedi household, of the two brothers, Nitin and Nitin's drawing room. But as the play approaches, we can see the cracks, we can see the gaps and the slippages inside the family. এই পরিবারের সম্পর্কের মধ্যে ফাটল, তাদের মধ্যে সম্পর্কের মধ্যে কনফ্লিক্ট, এন্ড দ্য ভিরুলেন্ট প্যাট্রিয়ার্কাল অপারেশন, যে পুরুষতান্ত্রিক সমাজের একটা ভয়ঙ্কর নিয়ন্ত্রণ এই উইমেনদের ওয়ার্ল্ডের উপরে, একটা ইউনিক ড্রামাটিক ক্রাফটসম্যানশিপের মধ্যে দিয়ে দা তানি আমাদের দেখাচ্ছেন। আমি আগের ক্লাসেই ভেরিয়াস সিম্বলস অফ ব্রেভলি ফর দ্য কুইন নিয়ে আলোচনা করেছি, বিট নানা দেবী স্থুমরি, বিট বনসাই দ্য স্টান্টেড গ্রোথ, be it, for example, the figure of the Kanhaiya, the imaginary lover, or, for example, the allusion to the poem, A Nursery Rhyme, Khub Ladi Mardani, O To Jhansi Wali Rani Thi. It's an allusion to the bravely for the queen, the Alka, the queen herself. So this kind of symbol is operating throughout the entire text. Amra, already we have finished off the two acts. We are moving into the act number 3. The act number 3 is named as Free for All. এখানে সবার জন্য পুরো একটা এখানে ওপেন, এখানেই আমরা দেখতে পাবো যে নারী পুরুষ নির্বিশেষে সবাই এই অ্যাক্টের মধ্যে পার্টিসিপেট করবে, এন্ড ইট উইল ভার্চুয়ালি অ্যাকচুয়ালি শো হাউ দ্য ত্রিবেদী হাউস হোল্ড ইজ অ্যাকচুয়ালি উইল কোল্যাপস ইভেঞ্চুয়ালি, ইজ অ্যাকচুয়ালি দে আর বিল্ডিং আ হাউস অফ দ্য কার্ডস, তাসের ঘর তৈরি করেছে। So we are continuing, and Alka is lying on the sofa after the conversation. They are, these women are now relaxed. Shuye royeche, wait korche to the men to come, so that Sridhar will take Lalita. Sridhar Lalita ke niye jabe. Lalita is seated and lost in the thought. The Thumri continues to play, and after a while, the kitchen light goes off and Dolly enters from the kitchen. Dolly actually comes from the kitchen. She stops and looks at Alka. She goes to the stereo and stops the music. Dolly Alka ke bolche, Alka, wake up. Alka intoxicated way, drink kore shuye poreche. Alka, I'm not asleep. Dolly, sit up. Alka, go away. It's late, go home, bari jao. Dolly bolche, this is my home. Look, it's raining. Come, come and see how wonderful it looks. Esho, brishtite ektu baire beroi. This rain actually symbolizes liberation and emancipation. We will see eventually that they will actually dance in the rain. This dancing in the rain actually shows the freedom and liberation of these Trivedi household women from all kinds of patriarchal shackles. পুরুষতন্ত্রের যে শৃঙ্খল সেগুলো ভঙ্গ করে যখন তারা প্রথমবার এই বাইরে নাচতে যাবে, এই ডান্স, এনি কাইন্ড অফ ডান্স ফর্ম ইজ এ সিম্বল অফ দ্য লিবারেশন, স্বাধীনতার তার মুক্ত চেতনার সিম্বল। আলকা, ইজ ইট রেনিং? ইয়েস, কাম লুক, ওয়াই? বিকজ ইউ লাইক দ্য রেন। আলকা বলছে, ডু আই? আমি সত্যি কি বৃষ্টি ভালোবাসি? ভুলে গেছে। ইউ লাভ গেটিং ওয়েট অ্যান্ড হ্যাভিং ইউর সারি ক্লিং টু ইউ, ইউর ব্রা অ্যান্ড দ্য চোলি শোয়িং, অ্যান্ড ইউ লাভ ডুইং আ ফিল্মি নাম্বার ইন দ্য রেন। সো দিস কাইন্ড অফ রিফ্লেকশন, দিস কাইন্ড অফ রিফ্লেকশন অফ দ্য সেক্সুয়াল ইনস্টিংক্টস অ্যাকচুয়ালি শোজ লিবারেশন, actually shows a
an emancipation on the part of the female. তারা স্বাধীনতা চায়, ভিতরের স্বাধীনতা জোর করে হরণ করতে চায় এই এই আমাদের পুরুষতান্ত্রিক সমাজ। কিন্তু সেই ফ্রিডমের দিকে আলকা এবং ডলিকে যেন এই রেইনের সিম্বল নিয়ে যায়। আলকা বলছে, আই থিঙ্ক দ্য লাস্ট ড্রিঙ্ক রিয়েলি গট, হু আর ইউ? ললিতার দিকে তাকিয়ে ললিতা তাকে চিনতেই পারছে, এই তুমি কে? ললিতা বলছে, আই বেগ ইউর পার্ডন, এক্সকিউজ মি, হোয়েন ডিড শি কাম? ডলি লুকস থ্রু দ্য উইন্ডো, দেয়ার আর পাডলস ফর্মিং। পাডলস মানে যখন রেন পড়ে এবং পড়ে ছলাৎ ছলাৎ করে বিভিন্ন জায়গাতে রেইন ড্রপ চারিদিকে স্প্ল্যাশ করে, তাকে বলে পাডল। সো রেইন দেখে ললিতা এবং ডলির মনের, সরি, ডলি এবং আলকার মনের মধ্যে যে একটা ভয়ঙ্কর এনজয়মেন্ট, ডলি ইজ এনজয়িং দ্য রেইন, বাট আলকা ইজ ডাজন্ট কেয়ার। আলকা তখনও কিন্তু ইজ ইন আ স্টেট অফ দ্য ট্রান্স বিকজ শি ওয়াজ কমপ্লিটলি ড্রাঙ্ক। So, Dolly bolche, no silly, why should it? It's nice to have an audience. Ekhane bolche je, je sheki shobshomoy ekhane chilo, mane she knows, ei sob jane amader byapare. Tokhon Dolly bolche, you told her anyway, what difference does it make? Ki difference toiri kore je Rita jano ki janlo na? Rita bolche, I promise not to tell anyone. Alka bolche, okay, thale ekta audience er dorkar, keu to amader ei jinishta dekhche. Sometimes it needs audience, right? Dolly Alka ke bolche, she knows about Kanhaiya, that's all. So let's keep it that way. Alka, of course, Dolly, I prefer this, the half-truth, nothing but the half-truth. Shekali, Kanhaiya, kebol matro Kanhaiya kotha jane. Ardhoshotto, khali ardhoshotto te janu, ardhoshotto hi arte, je Kanhaiya to ashole exist hi kore na. Tader kebol matro imagination hi exist kore. ললিতা বলছে, ইজ দিস কাইন্ড অফ এ গেম? ললি বলছে, গেম, হ্যাঁ হয়তো একটা খেলা। এন্ড হোয়াট অ্যাবাউট দাক্ষা? দাক্ষার ব্যাপারটা কি? দাক্ষা কে? ললি স্মাইলস ফেডস, হোয়াট অ্যাবাউট হার? তার ব্যাপারে কি? ইজ সি পার্ট অফ দিস হোয়াট এভার ইট ইজ সোসাইটি দ্যাট ইউ হ্যাভ ফর্মড? এই যে তুমি যে সোসাইটিটা ক্লিয়ার, তোমরা যে ক্রিয়েট করছো তোমাদের ভিতরের যে ইমাজিনারি একটা সোসাইটি, যে সমাজ, যেখানে কেবলমাত্র ললিতা এবং আলকা আর ইনহ্যাবিটেন্টস এন্ড সিটিজেন্স অফ দিস সোসাইটি, ইজ দাক্ষা পার্ট অফ দিস? হোয়াট ইউ মিন সোসাইটি? ইউ নো, লাভ অন দ্য সাইড অর হোয়াট এভার ইউ কল ইট, ডাজ দাক্ষা অলসো হিট অফ উইথ কানাইয়া? দাক্ষাও কি কানাইয়ার সঙ্গে কোনো সম্পর্ক রয়ে গেছে? হাউ ডেয়ার ইউ? ললিতা সার্কাস্টিক্যালি, আই এম সরি ইফ আই সেড সামথিং ইমোরাল, যদি আমি কিছু ইমোরাল বলে থাকি। Alka suddenly bursts into loud laughter. Amra jani je Greek mythology te there is a character called Medusa, Medusa, Medusa. Laugh of the Medusa bole ekta bikkhato essay ache Helen 62 lekha, a famous feminist essay. In Greek mythology, Medusa, also called Gorgo, was one of the three monstrous gorgons, generally described as winged human females with living venomous snakes in place of hair. Hair এর বদলে তাদের মাথার মধ্যে প্রচুর পরিমাণে সাপ আছে। এই এই মেডিউসা আমরা বলতে পারি, they were actually the gorgons, were actually supporters of the of the Dionysus. Dionysus এর সাপোর্টার ছিল এরা। এবার বিষয়টা হচ্ছে, ধরা হতো মিডিয়েভাল পিরিয়ডে, not only medieval, up to the 19th century, that laughing, that lunaticism, that madness is essentially a feminine entity. কেবলমাত্র নারীরাই পাগল হতে পারে, নারীদের পাগল হওয়ার সম্ভাবনা বেশি। তোমরা জানো কিনা জানি না, the word hysteria has actually come from the word hystar, which means uterus, which means uterus. Uterus থেকে hysteria শব্দটা এসেছে, অর্থাৎ এই যে পোস্ট ন্যাটাল ভেরিয়াস কাইন্ড অফ প্রবলেমস অফ দ্য উইমেন আফটার পোস্ট প্রেগনেন্সি, সেই সময় 19th সেঞ্চুরি ফিমেলদেরকে একটা সেক্লুডেড জায়গায় রেখে দেওয়া হতো, একটা আলাদা জায়গায়, এবং সেখানে গিয়ে তারা আরো বেশি পরিমাণে ন্যাচারালি পাগলামো শুরু করতো, কারণ সোসাইটি থেকে এক্সক্লুডেড অবস্থায় রাখা হতো নারীদেরকে। এই যে মার্জিনালাইজেশন অ্যান্ড দ্য এক্সক্লুশন অফ দ্য উইমেন ফ্রম দ্য সোসাইটি ওয়াজ ভেরি মাচ র্যাম্পেন্ট ফ্রম দ্য গ্রিক এজ, ফ্রম দ্য Hellenic world down to the 19th century.
তোমরা পরবর্তীকালে একটা বিখ্যাত ছোট গল্প পড়বে, ইয়েলো ওয়ালপেপার বাই শার্লট পারকিন্স গিলম্যান, where the main central women character of that particular text is actually transforming herself in a man while she is being excluded from the society. সমাজ থেকে তাকে আলাদা করে দেখা হয়েছে, যেরকম ভাবে লেপ্রেসি আক্রান্ত বা কুষ্ঠ রোগীদেরকে আক্রান্ত হলে আলাদা করে দেখা হয়, উইমেনদেরকে সেই সময়টা আলাদা করে দেখা হতো। এটা কিন্তু চিকিৎসা ব্যবস্থার পার্ট ছিল। অনেক পরে 20th সেঞ্চুরিতে এই চিকিৎসা ব্যবস্থাকে রিজেক্ট করা হয় এবং বলা হয় দ্যাটস আ রং ওয়ে অফ ডুইং দ্য ট্রিটমেন্ট। ফলে এই যে মানে ট্রিটিং দ্য উইমেন, দ্য লাফটার অফ দ্য উইমেন অ্যাজ বেসিক্যালি অ্যান এক্সটেনশন অফ দ্য ম্যাডনেস, উইমেনদেরকে যে পাগল প্রতিপন্ন করাটা আমাদের সমাজে চিরকাল করা হয়েছে সেইটার এক্সটেনশন কিন্তু এই যে হঠাৎ করে আলকা হেসে উঠছে, পাগলের মতো ডান্স ফর্মের দিকে অ্যাট্রাক্টেড হচ্ছে, রেনের মধ্যে ডান্স করছে, এই যে মাইথোলজিক্যাল কনস্ট্রাকশন, আর আমরা বলতে পারি এই যে ভেরিয়াস কাইন্ড অফ সোশ্যাল কনস্ট্রাকশনস রিগার্ডিং দ্য ইনস্যানিটি অফ দ্য ওম্যানহুড, তার বিপক্ষে যেন একটা প্রতিবাদ তৈরি করার চেষ্টা করছে আলকা এবং ডলি দুজনেই। ডলি বলছে হোয়াটস সো ফানি আলকা, দাক্ষা অ্যান্ড কানহাইয়া, এই দাক্ষা এবং কানহাইয়া এদের কথা হঠাৎ করে বললো তাই। ডলি বলছে ডোন্ট হেসো না, রুডিতা হাস, দেয়ার ইজ সামথিং দেয়ার, তাহলে কিছু একটা রয়েছে। অ্যানাদার ওয়েভ অফ লাফটার, আরো জোরে হাসছে দাক্ষা অ্যান্ড কানহাইয়া। ডলি শাট আপ, দ্যাট ওয়াজ রিয়েলি ক্লেভার, দ্যাট ওয়াজ রিয়েলি ক্লেভার, এটা সত্যি খুব চালাকের মতো তুমি বলেছো বলে হাসছে। আর ইউ পিপল ফর রিয়েল, বলছে তোমরা কি সত্যি আছো? We must be, otherwise where did all the booze go? হ্যাঁ আমরা তো সত্যি আছি, ভূত হলে এই মানে যে মদ গুলো খেলাম, যে বুজ, যে অ্যালকোহলিক ইন্টক্সিকেশন কোথায় গেল? ডলি ললিতাকে বলছে আই থিঙ্ক ইটস ডিসগাস্টিং দ্যাট ইউ শুড টক অ্যাবাউট আ 14 ইয়ার ওল্ড লাইক দ্যাট, স্পেশালি টু ইয়ার মাদার, 14 বছরের একটা মেকিনি তার মায়ের সঙ্গে কথা বলছো? ললিতা বলছে আই এম সরি, আই ওয়াজেন্ট টু শিওর হোয়াট ভ্যালুজ ইউ হ্যাড রিটেনড অ্যান্ড হোয়াট ইউ হ্যাড গিভেন আপ, আমি জানি নাই, আমি বুঝতে পারি তুমি কি মূল্যবোধ নিজের মধ্যে রেখেছো এবং কি মূল্যবোধ ছেড়ে দিয়েছ। আলকা, 14? আই ডিডেন্ট নো দাক্ষা ওয়াজ 14, ডোন্ট প্রিটেন্ড, আ ভেরি ব্রাইট গার্ল, আলকা বলছে অফকোর্স, লার্নিং ডান্স অ্যান্ড অল দ্যাট, দাক্ষাও কিন্তু ডান্স শিখছে এবং লার্নিং ডান্স ইজ অ্যাকচুয়ালি পার্ট অফ আ ট্রিটমেন্ট, আমরা পরে দেখব। লুক আই এম সরি, আই ডিডেন্ট মিন হোয়াট আই সেড, আই এম আ লিটল টিপসি টু, টিপসি মিনস ইনটক্সিকেটেড, but you have had nothing, did you khauni, I have had enough, thank you, for me that's too much, eta amar pokkhe onek beshi. Kotha cholche emon shomoye amra dekhte pacchi the old woman is outside, she is first asleep even in the rain, all she has it that tarpaulin, tarpaulin mane tripod ar ki, basically tripod diye rain er moddhe shuye royeche. The woman is perhaps symbolizing the guilty conscience of the ত্রিবেদী ব্রাদার্স, গিল্টি কনসিয়েন্স, সেই বিবেক। এরপরে নায়না দেবীর যে সিম্বলটা, সেই সিম্বলের এক্সপ্লানেশনটা আমরা এখানে দেখতে পাবো। এখানে নায়না দেবীর ছুমড়ি চলছে, দিস ইজ দ্য ফার্স্ট টাইম আই হ্যাভ হার্ড নায়না দেবী, ললিতা বলছে। ডনি বলছে ডু ইউ নো নায়না দেবী, ইজ নট আ রিয়েল নেম, শি ওয়াজ আ কুইন, সত্যিকারের কুইন ছিল, কুইন, ইউ মিন রয়্যাল, রয়্যাল কুইন, শি ম্যারিড ইন টু রয়্যালটি, ইমাজিন she could have had lived her life comfortably in royal grace and become a rajmata, but she wanted to sing, she rajmata karate parto kintu she gaite cheyechilo, she wanted to sing songs of love, chumris sang in her days only by the twaibs, tar shomoy kebol matro prostitute only sang twaibs or baiji, they can only sang chumri, the queen wanted to sing love songs sung by the whores, why no orini tu jane na the why the queen wanted to sing love songs sung by the whores, she would seen, she had seen a performance by a twaif in her youth, the sound of the sarangi and ghumrus remained with her forever, she went ahead and sang, her husband supported her, at times she was mistaken for a twaif, but it didn't matter, it didn't matter to her because she was singing, that was all that was important to her, today she is called the queen of the chumri, ajker prithibite take queen of chumri bola hoy,
এই যে এক্সপ্লেনেশনটা আমাদের সামনে করা হলো, দ্যাট ইজ অ্যাকচুয়ালি সিম্বলাইজিং দ্যাট আ উইমেন ইজ রেজিস্টিং এগেনস্ট অল ফর্মস অফ পেট্রিয়ার্কি. ওয়ান কাইন্ড অফ আর্ট ফর্ম হুইচ ইজ ঠুমরি ইজ জেনারেলি কনসিডার্ড অ্যাজ বিং স্যাং বাই দ্য টুয়াইটস, বাট বিং আ রাজমাতা, বিং আ রয়্যাল কুইন, শি গোজ অন ইন সিঙ্গিং দিস ঠুমরি অ্যান্ড শি বিকেম ওয়ান অফ দ্য গ্রেটেস্ট ঠুমরি সিঙ্গার ইন ইন্ডিয়া. আমরা রবিশঙ্করের সঙ্গে তার একসঙ্গে গানও বিভিন্ন জায়গাতে মিউজিক্যাল পারফরমেন্সও শুনেছি. ফলে আমরা এগিয়ে যাব এইবার. মানে এই অ্যাক্ট থ্রি ইজ আ ভেরি ইম্পর্টেন্ট অ্যাক্ট, বিকজ ইন দিস অ্যাক্ট উই ক্যান অ্যাকচুয়ালি ফাইন্ড আউট দ্য এক্সপ্লেনেশনস, যে এক্সপ্লেনেশনস যে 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 সিম্বলগুলো আমরা আগের মানে মানে অ্যাক্টগুলোতে ছেড়ে ছেড়ে রেখে এসেছি সেগুলোর এক্সপ্লেনেশন এই পার্টিকুলার অ্যাক্টে পরপর হবে. নাও দে উইল এক্সপ্লেন অ্যাবাউট দ্য সিম্বল অফ দ্য ঝাঁসি কি রানি, খুবলারি মারদানি, ও তো ঝাঁসি বালি রানি থি. হোয়াট ওয়াজ দ্য নেম অফ দ্য পোয়েম ওয়াজ লেট মি সি, কি পোয়েমটা ছিল, আলকা ইন্ট্রোডিউসড ঝাঁসি কি রানি. বলছি ইয়েস, বাট হাউ ডিড ইট গো, কিন্তু কিভাবে মানে পোয়েমটা হয়েছিল ভুলে গেছি, যেন পোয়েমটা কেমন ভাবে যেত. উই হ্যাড হার্ড হার প্রেজেস সাং সো অফেন, সো ব্রেভলি ফট দ্য রানি অফ ঝাঁসি, সো ব্রেভলি ফট দ্য ম্যানলি কুইন. আলকা বলছে খুব লারি মারদানি, ও তো ব্রেভলি ফট দ্য ম্যানলি কুইন. জলি বলছে বাবা ব্রেভলি ফট দ্য ম্যানলি কুইন, ম্যানলি কুইন কি ম্যানলি হতে পারে, সিলি ইজন্ট ইট, ইট গেস আই গেস ইট সাউন্ডস বেটার ইন হিন্দি. খুব লারি মারদানি আমার যে হিন্দিতে বেশি ভালো শুনতে লাগে. ওয়াই ম্যানলি, বিকজ শি ওয়াজ ব্রেভ, সে সাহসী ছিল. তাই I always laugh when I remember that poem. I guess it just means that she was brave. Amar mane amar mone hoye je etar mane etai je she kebol matro bir, she purush noy nishchoi, brave enough to qualify as a man. Etotai sahoshi, etotai bir je tak she pray purush hote pare, full of manly valor. Purush purushochito birotto royeche, you know. It may not be a bad idea if Dolly came as the Rani of Jhansi for the ball. Jodi Dolly Rani of Jhansi charitre obhinay kore tale kemon hobe. Dolly me dressed as a brave queen, I would like to come dressed like that. Alka bolche na ami ei charitre obhinay korbo. Dolly can I come as the queen of instead of you please. Bole ei khanei amra bujhte parchi je Alka is perhaps the bravely queen in this particular text. Dolly kotha bolechilo Lalita, but Alka said I want to come. Dolly said go ahead. Oh, good, you make a tin plate armor for me. Tumi amar jonno ekta tin plate armor toiri kore debe, tin er toiri armor mane bormo, and a sword, a cardboard sword of course, and I will remove it and swish it about like this. Eibhabe narabo ami. Stage er moddhe koyekjon nari Rani of Jhansi sajar chesta korche. And we can all go bravely for the queen, bravely for the queen. Dolly bolche amra ebhabe bolbo je bravely for the queen, bravely for the queen bole chachabo full of manly valor. Ei shomoy hotat kore bajra bidyut shokare brishti. Dolly laughs, Lalita giggles, Alka laughs, they all burst out laughing. A silence follows laughter. Laughter er pore abar gobhir nistobdhota. What would you like to come as, Dolly? Dolly tumi ki shashbe? Dolly bolche twice. Bhalo kore lokkho koro প্রত্যেকটা যে গো অ্যাজ ইউ লাইক ইট, যে ডিসগাইজ, যে ক্রস ড্রেসিং এ তারা এঙ্গেজ করছে. দিস কাইন্ড অফ ক্রস ড্রেসিং ইজ বেসিক্যালি আ কাইন্ড অফ ফর্ম অফ দ্য প্রোটেস্ট, আ ফর্ম অফ দ্য রেজিস্ট্যান্স, প্রতিবাদের ধারা. একজন সাজছে ঝাঁসির রানী, একজন সাজছে প্রস্টিটিউট. আবার লাইটিং, আবার বজ্রবিদ্যুৎ. হোয়াট আ লাভলি আইডিয়া, আই উইল মেক আ বিউটিফুল মুজরা আউটফিট ফর ইউ, ইউ উইল লুক ওয়ান্ডারফুল ইন ইট. And Daksha, what about her? What will she come as? She kibhabe sajbe? She can wear a splendid dance costume, all silk and brocade, and temple jewelry, lots of it, and of course bells, dancing bells. She nachar somosto dhoroner silk er brocade er bibhinno well designed costume korbe, and temple jewelry. That's no good. You have to come as something you are not. সাজতে হবে.
সিম্বলাইজ করা, এই যে এই যে দাক্ষার সঙ্গে বনসাই তুলনা করছে কেন, বোথ আর সিম্বলাইজিং স্টান্টেড গ্রোথ, একজন ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড, মেন্টালি হ্যান্ডিক্যাপড, আর একজন এই যে বিউটিফুল ট্রি, এটাকে ইন্টেনশনালি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ করা হয়েছে। ললিতা বলছে ইয়েস বিউটিফুল বাট সো টাইনি, তখন বৃষ্টি পড়ছে বলছে হোয়াট ইজ দ্য রাগা অফ দ্য রেন, সেই রেন বৃষ্টি পড়লে যে রাগ হয় তার নাম কি, মেঘমল্লার, আমরা জানি হিন্দুস্তানি ক্লাসিক্যাল মিউজিকে মেঘমল্লার হচ্ছে সেই রাগ যে রাগে তানসেন গে বৃষ্টি নামাতে পারতেন, মেঘমল্লার। আলকা বলছে হিয়ার ইট ইজ, ইউ হ্যাভ সাচ গুড টেস্ট ইন মিউজিক, আওয়ার মাদার ওয়াজ ট্রাই টু বি আ সিঙ্গার ওয়েন শি ওয়াজ ইয়াং, উই নেভার হার্ড আর সিং, আমরা তাকে কোনোদিন শুনিনি, বাট শি ট্রাই টু বি আ সিঙ্গার। এমন সময়ে বেরিয়ে যাবে যখন মিউজিক স্টার্টস টু বিল্ড আপ, আলকা বেরিয়ে যাবে এবং দেখবে শি ইজ কিকিং দ্য পাডলস, ও নো শি স্লিপড, শি ইজ কভার্ড উইথ মাড, ডলি বলবে বাইরে থেকে দেখছে যে আলকা বেরিয়ে গেছে, এরা উইন্ডো থেকে দেখছে আলকা ইজ ডান্সিং, শি ইজ বিং কভার্ড উইথ মাড, দ্য রেইন উইল ওয়াশ ইট অফ অ্যাজ শি ডান্স, লিটল একটু পরেই তার যে কাদাগুলো যখন সে নাচবে এই যে রেইন উইল ওয়াশ ইট অফ, শি ইজ ডান্সিং, ও আই হোপ দ্য ওয়াচম্যান সিজ অ্যাসলিপ, ওয়াচম্যান ঘুমিয়ে আছে নিশ্চয়ই, নাহলে এটা তো ইনফর্ম করে দেবে জিতিন এবং নিতিনকে। তাহলে এই যে দিস ইজ অ্যাকচুয়ালি ওয়ে অফ লিবারেশন, এই হচ্ছে দ্য ওয়ে অফ ফ্রিডম, স্বাধীনতার স্বাদ। এমন সময় গাড়ি আসবে, দের ইজ এ কার কামিং, জিতিন এবং নিতিনের, ক্যান ইউ কান্ট ইউ সি দ্য লাইটস, ইয়েস ও মাই গড, আলকা কাম ইনসাইড, ইটস দেম, আলকা কাম ব্যাক, এরা বাড়ি থেকে বাইরে থেকে এসছে। এমন সময় এরা গান চালাচ্ছে, বলছে স্টপ মিউজিক, এই যে পুরুষতন্ত্র যখন আসছে তখন নারীরা সচেতন হয়ে যাচ্ছে। ললিতা বলছে পুয়ার আলকা, মেবি উই শুড টার্ন দ্য ড্যাম থিং অফ, এটা বন্ধ করো। ললিতা স্টিরিওটাকে বন্ধ করছে, আলকা মাই হিল ব্রোক, আই হ্যাভ টুইস্টেড মাই অ্যাঙ্কল, দে হ্যাভ কাম, ওরা চলে এসছে, আমি অ্যাঙ্কেলটাকে টুইস্ট করেছি। সিটস ডাউন, রিমুভস হার স্যান্ডেলস অ্যান্ড ম্যাসেকেস হার অ্যাঙ্কল, সাডেনলি অ্যাংরি, হোয়াট হ্যাভ আই ডান, হোয়াট শুড আই ফিল স্কেয়ার্ড, আমি কি করেছি, আমি তো নেচেছি, কেন আমি ভয় পাবো, হোয়াই শুড আই ফিল স্কেয়ার্ড। জিতেন এন্টার্স থ্রু দ্য মেইন ডোর ফলোড বাই নিতিন অ্যান্ড শ্রীধর, দে আর অল স্লাইটলি ওয়েট, নিতিন ওয়াক্স টু হোয়ার আলকা ইজ সিটিং, জিতেন রিমেন্স হোয়ার হি ইজ স্টেয়ারিং অ্যাট আলকা, আলকার দিকে চেয়ে রয়েছে জিতেন। ললিতা মুভস টু শ্রীধর, ললিতা মুভ শ্রীধরের কাছে গেল, শ্যাল উই লিভ, শ্রীধরকে জিজ্ঞেস করছে আস্তে আস্তে, লেটস গ্রো শ্রীধর, শ্রীধর বলছে উই কান্ট, না আমরা এখন যেতে পারবো না। ললিতা উই মাস্ট, আমাদের কোথাও কিন্তু যেতে হবে, না গেলে একটা খারাপ সিন দেখতে হবে, আই হ্যাভ কাম উইথ দেম, ইটস রেনিং, আই হ্যাভ লেফট দ্য বাইক ইন দ্য অফিস, আমি আমার বাইকটা অফিসে রেখে এসছি। ললিতা ও নো, জিতেন স্টিল লুকিং এট আলকা, মানে শ্রীধর এবং ললিতার সামনে দের উইল বি অ্যাকচুয়ালি ড্রামা আনফোল্ডিং, এই ত্রিবেদী হাউস হোল্ডের ড্রামার অডিয়েন্স হচ্ছে শুধুমাত্র যারা এই প্লেটা দেখছে তারা নয়, এই আমরা দেখতে পাবো এই শ্রীধর এবং দলিও, শ্রীধর এবং আমাদের ললিতা, এই যে পেট্রিয়ার্কাল ড্রামা যে আনফোল্ড করবে সেটা তারা দেখবে। জিতেন বলছে ডলি আস্ক ইউর সিস্টার টু চেঞ্জ হার ক্লোথস, আই ডোন্ট ওয়ান্ট টু, আইল গো হোম অ্যান্ড দেন ওয়াশ ইউর ফেস, নিতিন বলছে ইটস ফিল্দি, ইটস ওকে, আই উইল, দের ইজ মাড অন ইট, চারিদিকে নোংরা লেগে আছে, ওহ ওয়াইপ হার ফেস, উই উইল লিভ সুন, জাস্ট গিভ মি 5 মিনিটস, নিতিন রাফলি গেট আপ, উই আর লিভিং নাও, এসো তাড়াতাড়ি এসো, শ্রীধর কেয়ারফুল, আস্তে আস্তে আস্তে, আলকা রিফিউজিং টু হিজ হেল্প, অল রাইট আই আই, শ্রীধর ফলোজ আর, আর ইউ শিওর ইউ আর অল রাইট, ডাজ ইট হার্ট, কারণ তার অ্যাঙ্কেলটা তো প্রায় ভেঙে গেছে, বলছে নো আই উইল বি ফাইন, কোনোভাবে নিজেদেরকে ঠিকঠাক করছে। এমন সময় বলছে নিতিন বলছে গো লুক অ্যাট ইউর সেলফ ইন দ্য মিরর, আলকা বলছে আই নো আই লুক ইনডিসেন্ট, ask your brother to stop staring at me, ha ami jani je amake dekhte ekon indecent lagche ki tumra jara samajer so called controlling authority jara purush tarai decency ebong indecency byapare khyal rekhocho to
তোমরা যখন অফিসের মধ্যে প্রসিকিউট আনো, তোমরা ডিসেন্সি এবং ইনডিসেন্সি ব্যাপারে খেয়াল রাখো তো? তোমরা যখন ডলিকে তার প্রেগনেন্সিতে আক্রমণ করে এই ছোট্ট দাক্ষাকে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ করে জন্ম দাও, তখন তোমরা এই ডিসেন্সি এবং ইনডিসেন্সির বর্ডারের খেয়াল রাখো তো? তোমরা যখন ফিজিক্যালি অ্যাটাক করো প্রত্যেক দিন, তখন তোমরা এই ডিসেন্সি এবং ইনডিসেন্সির বর্ডারের খেয়াল রাখো কি? রাখো না। আর আমি একদিন কেবলমাত্র আই এম এঙ্গেজিং মাই সেলফ ইন এ ডান্স ফর্ম অ্যান্ড ফিলিং মাই সেলফ লিবারেটেড অ্যান্ড হেন্স দেয়ার আর সাম মাড, ফিজিক্যাল মাড অন মাই বডি অ্যান্ড হেন্স আই এম কলিং ইন দিস ইনডিসেন্ট। দ্যাটস হাউ ইউর সোসাইটি ইজ, এইভাবে তোমরা সমাজকে বর্ণনা করো তো? ফলে এই মুখোশধারী পুরুষ সমাজের মুখোশগুলোকে বিভিন্ন জায়গাতে রিমুভ করছে এই আলকা, এটা আমরা দেখতে পাচ্ছি। ডিসেন্সি এবং ইনডিসেন্সির বর্ডারটাকে যে ভাঙার প্রচেষ্টা ব্রেভলি ফর দ্য কুইনে, সেই প্রচেষ্টা চলছে। তোমরা প্লেটার স্পিরিটকে ধরতে পারছো? একটু বলো, ব্যাপারটা বুঝতে পারছো? আমি জানি না, aren't there times when you don't know what you are doing? এরকম কি কোনো সময় আসে না যে তুমি জানো না তুমি কি করছো, সেটা তুমি জানো না, এরকম কি হয় না? What's the harm in that? কি হার্ম? হ্যাঁ, tell me, what's the harm? এতে কি ক্ষতি? None, there is no harm in that. নিতিন বলছে, you agree with me, don't you? হ্যাঁ, তুমি এগ্রি করছো? ব্যাকগ্রাউন্ডে আবার থান্ডার, বজ্র। You see what I mean, Dolly? Did you hear that? You are always saying that. What I imply, I've got a better deal, I made a better deal, Pechi. He's understanding, she boosted about chair. I know I haven't been an ideal housewife and you haven't been a well competent husband. Ami jani, ami ideal housewife noy, tumi competent husband noy, but who is complaining? Nobody is perfect, too perfect noy. Nobody is perfect, hashche. Look at me, amake amar dike dekho. Saying all the wrong things, shob kharap kotha bolchi, bhul jaygay bhul kotha bolchi. I'm not perfect. Dolly, I feel sorry for you having a leech for a husband. Leech means, amra jani, ek dhoroner poka, insect, mane basically je rokto khay erokom poka. Ami exactly leech er exact meaning ta amra ekbar dekhe nebo. Leech, not only insect, it's a basically lecher. Lecher means who act in a lecherous way. Lecherous মানে যে that যে basically যার চরিত্র নেই, যে goose swinging lech, lecherous or lustful manner, যে যে মানুষজনকে sexual object হিসেবে treat করে, lecherous থেকে lech. Lech for a husband, a saint for a brother, and a lech for a husband. Bhai hisebe se saint. Mona bhai jano she ekebare মানে directly মানে saint hood tar eshto tar moddhe ekta bhakti bhakti bhab, kintu ashole basically lecherous husband. What more do you want? Tell her now and get it over with. Tumi bolo ar ki chaicho bolo, oke niye jao. Ar kotha kono bole gachhe, alka thamche na. Saint of a brother used to warn us against men like you, and what does he do? The saint gives his sister to the sinner and disappears. Profuler kotha bolche, brother hishebe saint shajte chay, the saint gives his sister to the sinner and disappears. Saint tar nijer bon ke sinner er hate tule dey je pap kore ebong tarpor odrishyo hoye jay. Finished, matter over. Or is it the saint has another sister who is bad, bad, bad? Oh, eta ekhane shesh naki na shesh noy. আর আর একটা সিস্টার আছে, মানে আলকা নিজে, হি বিটস হার টিল শি গেটস বেটার, সে তাকে মারে যতক্ষণ না পর্যন্ত সে আরো ভালো না হয়। অ্যান্ড হি হ্যাজ হিজ ফ্রেন্ড, দ্য বেস্ট ফ্রেন্ড, তার একটা ভালো বন্ধু আছে। কার কথা বলছে? নিতিনের কথা বলছে। প্রথমে তো বিয়ে হয়েছিল ডলির সঙ্গে জিতিনের, জিতিনের সঙ্গে বিয়ে দেয়, তারপর নিতিনের সঙ্গে আবার আলকার বিয়ে দেয়। দ্য সিনিয়রস ব্রাদার টার্নস আউট টু বি হিজ বেস্ট ফ্রেন্ড, এই সিনিয়রের যে ব্রাদার মানে জিতিনের ব্রাদারটা তার বেস্ট ফ্রেন্ড। Not such coincidence.
এই কোইন্সিডেন্সের এতটা কোইন্সিডেন্স নয়। তারপরে নিতিনের সঙ্গে আলকার জোর করে দিয়ে দেওয়া হয়, অর্থাৎ যে গল্পটা শুরু হয়েছিল ত্রিবেদী ব্রাদারের একটা ব্যাঙ্গালোরের একটা বড় ড্রয়িং রুমে তাদের টুইন হাউসে, শেষ হচ্ছে কিন্তু অন্যরকম ভাবে তাদের সংসারের, সমাজের মধ্যে যে ফাটল, তার যে হিপোক্রিট চেহারা, মুখের মধ্যে মুখে মুখোশের তলায় মুখ, এই সবকিছু আস্তে আস্তে কিন্তু রিফ্লেক্টেড হচ্ছে গোটা পোয়েম জুড়ে, সরি গোটা ড্রামা জুড়ে। ইউ ফেল ফর দ্যাট ওয়ান ডলি, ডু ইউ হিয়ার, প্রফুল ওয়ান্টেড টু কাম টু আস বাট দে উডন্ট লেট হিম। ডলি, প্রফুল আমাদের সঙ্গে দেখা করতে চায়, তার আমাদের দেখা করতে দেবে না। Alka is really the most sensitive and intelligent woman in this particular text. She can do shop, booze, departure. She can do jane, shop, kichu. She can do jitin ebong nitiner conversation with the Praful shone ni. Tao she bolte bacche. Jitin bolche to Nitin, how can you just stand there talking all this shit? If you don't have the guts to tell her, I will. Tomar jodi khomota na thake bolar, ami bolbo. Niye jao ke. There is a limit to being shameless and we both feel that shamelessness is a limit hoy lojjar ekta limit hoy kharap jinish amon shomoy hotat kore baer kontoshor ba nitin lolita timidli perhaps you will be kind enough to take us to an auto stand bolche tumra ki amake auto stand niye jabe jitin to sridhar seat bodami tumne bosho jawar shomoy nei sridhar and lolita sit down jitin is staring at alka Dolly stands close to Alka. Baboche, did you go to Praful's house? Nitin, no. Ba, tell him, I want to see him. Nitin, Baboche, you hate him. You never liked him. You never wanted me to be his friend. Tell him that I. Why did you want to see him? His sister, don't marry his sister, Nitin. Ba, kintu pore royeche. Aaj theke besh koyek bochor age. That is actually her traumatic memory. সিস্টারকে বিয়ে করো না নিতিন, বা বলছে ইটস রিয়েলি অল ডান ফিনিশ, সি ইজ ডাউনস্টেয়ার্স, উই ওয়ার ম্যারিড, তুমি বুঝতে পারছো না আমরা বিয়ে করেছি অনেক বছর, ডোন্ট বি হিজ ফ্রেন্ড, আই উইল লিসেন টু ইউ নাও, ডোন্ট ওয়ান্ট হার ইন দিস হাউস, আই ডোন্ট ওয়ান্ট হার ইন দিস হাউস, আমি ওকে এই বাড়িতে চাই না, উইল ইউ বি হ্যাপি ইফ শি ওয়াজন্ট ইন দিস হাউস, ইয়েস সেন্ড হার অ্যাওয়ে টু দ্য নেবার্স হাউস, প্রতিবেশীর বাড়িতে পাঠিয়ে দাও, What if I sent her back to Praful? Tell Praful that I want to see him. Ba, this is important. Will you give me the house if I send her back for the good this time? Nitin bolche amake tu barita debe je kotha ta jitin ager ekta jiggesh korechilo je tumi jodi nijer name barita koro tale dakshan name bari jabe na jitin chay na nijer daughter er name bari ja karon tahole she nije barir odhikar pabe na bikri korte parbe na they will not be able to sell that house and ba says yes But first, you have to tell me something, anything. Tell me, Ba, do you like your father? He's dead, Ba. How can you say such things? Nitin, do you like your father? Tumi tor father ke pochondo koro. Nitin bolche, yes, Ba, I like him. The voice changes to a child. Sei shomoye, Nitin as if playing the role of the childhood Nitin. Nitin, choto belakar. Nitin bolche, Ba, ami baba ke to pochondo kori. Go away. You are not my son. You are bad like him. Nitin, you don't like your father. No, he is not nice. Nitin bolche with a heavy stutter. No, ba. Stutter mane totlach. Ba, good. You are my wonderful baby. You are my prince. But bayer je Nitin er proti bhalobasha tar karon hocche Nitin is less attracted to his father. He is less masculine. And hence, Ba likes Nitin more. But Ba doesn't like Jitin because Jitin is almost a copycat of his father. Tar babar adoroi toiri hoyeche Jitin. So Ba bolche, there he is. He is coming. Go away. Leave us alone. Tell me you hate him. Ki hits me Nitin. Tell him you hate him. Bolo. Tumi oke ghrina koro. আমাকে প্রত্যেক দিন গায়ে হাত দেয় সে নিতিনের নর্মাল ভয়েস ইয়েস আই হেট হিম আই হেট ইউ গো অ্যাওয়ে লিভ আস অ্যালোন নিতিন ইজ অ্যাজ ইফ প্লেইং দ্য রোল অফ দ্য চাইল্ডহুড নিতিন অ্যাজ ইফ দ্য এন্টার প্লে গোজ ব্যাক 20 ইয়ার্স বিফোর 20 বছর আগের তে নাটক চলে গেছে আলকা হোয়াটস গোইং অন ইউ শুড বি আনসারিং দ্যাট কোয়েশ্চেন দেয়ার আর নো গোইংস অন ওভার হিয়ার ইউ ক্যান ফুল নিতিন বাট নট মি জিতিনকে জিতিন বলছে
আর কাকে তুমি নিতিনকে ফুল করতে পারো কিন্তু আমাকে নয়। এবার তোলাতে ডাউন স্টেয়ারে আপ স্টেয়ারে তো কোন কথা ছিল নিতিন বার ঘরে ডাউন স্টেয়ারে কথা হচ্ছে আলকা বলছে জিতেন ড্রপ দেম এট অ্যান অটো স্ট্যান্ড রিতা বলছে প্লিজ ডলি কুড ইউ হেল্প আস গো হোম রিতা বলছে ইয়েস প্লিজ ইটস গেটিং লেট অ্যান্ড জিতিন টু লালিকা জাস্ট শাট আপ দ্যাটস নো ওয়ে টু টক টু আ লেডি সিধর বলছে এভাবে তুমি লেডির সঙ্গে কথা বলতে পারো না জিতিন টু আলকা ইউ আর ক্লেভার ইউ আন্ডারস্ট্যান্ড হোয়াটস গোয়িং টু হ্যাপেন টু ইউ ডোন্ট ইউ তুমি জানো তোমার সঙ্গে কি ঘটবে আলকা ইয়েস জিতিন গুড আই ওয়ান্ট হিম টু টেল ইট টু ইউ আলকা trembling leans on Dolly's support I want a drink Jitin smiling Sridhar fix your boss's wife a drink Sridhar my boss's wife ke drink dao Sridhar moves to the bar what she will have Jitin Ram with anything Jitin bolche might as well drink it neat now ekhon je obostha Jitin to sanitize kore bolche ekhon neat I khete pare Alka bolche yes Sridhar pours out Ram for her Jolly, shouldn't we inform Proful? Jitin, in good time, it's not as if somebody has died or anything. Ke uje mara gache rakum to noy. Thik shomoy inform korbo. Ato jokhon taka ta peye jabo tokhon inform noy korbo. Bole je inhuman patriarchy je site ta bar bar dekhano hocche. Ebong ei jokhon play ta shuru hoychilo jokhon amra golper ekebare shurute dekhechilam Sridhar ebong Lalita tara kichu jane na. এখন তারা কিন্তু এই ত্রিবেদী হাউস হোল্ডের একেবারে ভিতরে ঢুকে পড়েছে এবং আমরা দেখছি আমরা একটা গিয়ে যাবো আলকা বলছে দ্য ড্রিঙ্ক ফিনিশ করে ইট ডাজেন্ট ম্যাটার বাই দেন আই উইল বি আন্ডার এ ওয়ার্ম ব্ল্যাঙ্কেট অ্যান্ড টুমোরো আই ক্যান স্টে ইন বেড দ্য হোল ডে ডলি উইল লুক আফটার বা ফর অ্যানাদার ডে আই মিন ওন্ট ইউ ডলি ডলি বলছে অফকোর্স এমন সময় ডলি বলছে আমার সঙ্গে এসো এবং এ উত্তর দিচ্ছে যে রাবিশ আলকা ইট ডাজেন্ট মেক মি কোল্ড অ্যাট অল ইউ মাস্ট ডিজাইন আ লাভলি কস্টিউম ফর মি ডলি জোরি অ্যান্ড গোল্ড অ্যান্ড ডোন্ট ইউ থিঙ্ক আই উইল লুক লাভলি অ্যাজ দ্য কুইন আমাকে কি কুইনের মতো দেখতে লাগবে না প্রফুল শুড সি মি ড্রেস লাইক আ কুইন প্রফুল আমাকে এই রানীর চরিত্রে দেখুক লাইক দ্য ঝাঁসি অফ দ্য রানী হি উইল বি সো হ্যাপি আমরা আবার কিন্তু আপস্টেয়ার্স এ কনভারসেশন শুনতে পাচ্ছি বাজ এরিয়া লিট একবার বাইরে এরিয়াটা জ্বলছে একবার নিচ্ছে আবার বা বলছে নিতিনকে হোয়াট ডু ইউ ওয়ান্ট মি ফ্রম নিতিন আই উইল গিভ ইট টু ইউ হোয়াট এভার বলছে ইউ ওয়ান্ট হোয়াট আই ওয়ান্ট ইউ নো হোয়াট আই ওয়ান্ট বলছে ওয়ার ইজ প্রফুল নিতিন অ্যানয়েড হোয়াট ডু ইউ ওয়ান্ট প্রফুল ফর মাই হাউস ইয়েস ইট ইজ দাক্ষাস হাউস বা বলছে ইট বিলংস টু মি ইউ মাস্ট গিভ ইট টু মি কল প্রফুল প্রফুলকে ডাকো ওয়াই হি ইজ He is the trust. এই বার আমরা বুঝতে পারবো হি ইজ দ্য ট্রাস্টি এই বাড়ির যে ট্রাস্টি মেইন ট্রাস্টি হচ্ছে প্রফুল ট্রাস্টি অফ হোয়াট দ্য হাউস দাক্ষার হাউস এই দাক্ষার বাড়ির মেইন ট্রাস্টি হচ্ছে প্রফুল এটা এতক্ষণ রিভিল হবে প্লের একেবারে শেষে গিয়ে যে দাক্ষার মামাকে প্রফুলকে এই বাড়ির ট্রাস্টি করে দিয়েছে বা যাতে এত সহজে এই বাড়িটা এই ত্রিবেদী ব্রাদার্স রা পেতে না পারে দো বা ইজ এ ম্যাট্রিকাল ফিগার দো বা হ্যাজ কমিটেড মেনি মিস্টেক্স থ্রু আউট হার ওন লাইফ বাট বা ইজ এ গিল্ট রিডেন ওম্যান সে জানে সে জীবনে অনেক ভুল কাজ করেছে পাপ কাজ করেছে জিতিনকে ইনস্টিগেট করে প্রেগনেন্ট ডলিকে অ্যাটাক করিয়েছে এর ফলে দাক্ষা হয়েছে ফলে তার পাপের প্রায়শ্চিত্ত বা এখনো করতে চায় Ba want to redeem herself from the sin that she committed. She wants a salvation, a redemption, ekta mukti chay. Sei jonno Proful ke trusty koreche barir ebong ei barir malik koreche owner koreche. Dakshake tumra jano toto kono obdi adult hocche 18 bochhor boyosh hocche toto kono obdi ekta barir trusty chay. Ekjon ke trusty kore rakhte hobe. What are you saying? He will look after it for Daksha. Nitin disbelieving way. No, you can't do that. But nobody loves Daksha in this house. Nitin pagol hoye geche bolche, no, that's not true. Jitu loves his daughter. I don't love Jitu. Babuche. But why Praful? Daksha is 4 now. Dakshar boyosh tokhon 4. Ekhon Daksha kintu boyosh 14 pray hoye geche. She is 14 now.
মানে 10 বছর আগে মায়ের স্মৃতি ঘুরছে, বা লুক অ্যাট প্রফুল প্লেইং উইথ হার, মাই লিটল দাক্ষা, হাউ হ্যাপি শি ইজ উইথ প্রফুল, লুক দিস ইজ দ্য ফার্স্ট টাইম আই হ্যাভ সিন হার স্মাইল, শি ইজ স্মাইলিং অ্যাট প্রফুল, শি ইজ ট্রাইং টু গেট আপ টু গো টু হিম, ও প্রফুল লাভস মাই দাক্ষা, প্রফুল উইল লুক আফটার হার ওয়েন আই এম গন, আমি যখন থাকবো না আমার দাক্ষাকে প্রফুল দেখবে। Nitin, what have I done to deserve this? Ami ki korechi na deserve korar jonno? Oh God, all my life I've listened to you and obeyed you. Only once have I gone against your wishes and you punish me for that. But he is to blame. Er jonno to ami ekbari bhul kaj korechi. Alka ke biye kore tar jonno ami, tumi ebhabe amake punish korle. Praful tricked me into marrying her. If you want to hate anyone, hate him. I hate him now. Do what you want with the property, but don't let him run my life. Jakushi koro Praful jeno amar jibon niyontron na kore. He is out to get us. Alka can stay here or go away or drink herself to death. I don't care. Alka jakushi korte pare, jete pare, thakte pare, othoba ekhane drink kore mara jete pare. It doesn't make a difference to me. Eta amar khetre kono difference create korbe na. But get him out of my life. Ei Praful ke amar jibon theke bad dao. প্রফুলকে একটা জীবনের একটা সময়ে নিতিন ভালোবাসতো। দে এন্টার ইন্টু কাইন্ড অফ হোমোসেক্সুয়াল গে লাভ অ্যাফেয়ার, বাট ইট টার্নড আউট দ্যাট প্রফুলের সঙ্গে এই লাভ অ্যাফেয়ারটা বা মেনে নেয়নি, এবং প্রফুল পরবর্তীকালে এই ক্ল্যান্ডেস্টাইন লাভ অ্যাফেয়ার কন্টিনিউয়েন্সের জন্য নিতিনের সঙ্গে তার নিজের ওন সিস্টার আলকার বিয়ে দেয়। আবার লাইটটা অফ হলো বায়াস এরিয়া থেকে। নিতিন বলছে, গেট হিম আউট অফ মাই লাইফ, প্রভুলকে আমার জীবন থেকে বাদ দাও। আবার তলাতে সিন চলে এসছে ললিতা এবং শ্রীধর। জিতিন, what's going on? জিতিন বলছে, if you open your trap once more you will regret it. Trap মানে তুমি তোমার মুখটাকে যদি একবার খোল ললিতাকে বলছো তুমি রিগ্রেট করবে। শ্রীধর বলছে, more polite, it's my wife you are talking to, screw your wife. শ্রীধর বলছে, now getting listen to you I have enough, আমার অনেক হয়েছে, চলো আমার স্ত্রীকে অপমান করার অধিকার তোমার নেই। You want to protect your wife from whom? From me? Just don't talk to my wife, okay? I wouldn't lay her even if she got me the Revati account. খুবই খারাপ কথা বলছে, বলছে আমি তার সঙ্গে একটা সময়ও কাটাবো না, তোমাকে Revati account-ও দিয়ে দেয়, তা সত্ত্বেও আমি তার সঙ্গে সময় কাটাবো না। সিদর ক্রসেস টু জিতিন, টেক্স ইস গ্লাস এন্ড থ্রোজ ইটস কন্টেন্টস অন জিতিনস ফেস। জিতিনের হাত থেকে মদের গ্লাসটা নিয়ে জিতিনের মুখে ছুড়ে মারলো। জিতিন গেটস আপ এন্ড গ্র্যাবস সিদর বাই দ্য থ্রোট, সিদর কিক্স অ্যাবাউট এন্ড বিটস হিম, but he's overpowered. মানে জলিতা লুচিও থেকে স্কিক করলো কিন্তু, but he's overpowered. জিতিন আরো চেপে ধরে ললিতা screams, no leave him alone, please leave him, let him go. জিতিন, if you show your face in my office again I will kill you. সিদর is still gasping, the kitchen light comes on, kitchen light টা আবার জ্বললো। সিদর, ললিতা, oh god, are you all right? সিদর in a cracked voice, stop fussing, shabd karo na, let's get out of here. God, these women are sick with husbands like these who blames them. Erokom husband thakle edeke blame korbe. Lolita, come on Sidhar, I am doing it now, I am sure, I am walking away with the account. Lolita, shh, we'll talk about at home, let's go, get out of here. Amra pore, Sidhar bolche ami account ta niye berobo, ortan ami ei byabsha shuru korbo. Lolita bolche aste. Sridhar staggers at the door while Lolita picks up her things. Lolita jinish gulo kuriye nichche aste aste. Lolita suddenly, wait, what is it? Lolita bolche, the bonsai. Sridhar bolche, do you want to take it back? Tumi otake je upohar ta dicho tumi ferot niye jete chao? Lolita bolche, no, it hasn't been watered, it will die, eta mara jabe to. Pore Lolita really actually loves the bonsai. Sridhar, never mind, it's their headache, we will have to walk to the main road and hope to get it an auto. Tader headache chhere dao. Lolita bolche, I can't just let it die, ami bonsai take morte dite pari na. Lolita ashbe ebong bonsai ke jol debe. I'll just take some rain water in my hands, I will need to sprinkle a little. I can't believe it. She bolche, what, it must be hallucinating or something. She bolche, what, ki must be hallucinating, and nishchoy kichu ekta onno jinish dekhchi. There is an auto parked right outside, go go quickly, grab him, run. Chilo bolche, baba, ha, auto to royeche, he must act smart, break the bonsai on his head. Bolche, if he acts smart, jodi jodi
জিতিন কিছু করে তাহলে বনসাইকে তার মাথার উপরে ভেঙে দিও। ললিতা বলছে ও হোয়াটস দ্যাট দ্য অটো ড্রাইভার হিজ ক্লাইম্বিং দ্য ওয়াল, সে ওয়ালটাকে ক্লাইম করছে, ওয়ার ইজ গোয়িং টু দ্য সার্ভেন্টস কোয়ার্টার, সার্ভেন্টের কোয়ার্টারে। শ্রীধর শ্রীধর ওয়েট হিজ গান ইনসাইড, ও হোয়াটস দ্য ইউজ, কালেক্টস দ্য রেইন ওয়াটার ইন দ্য কাফট হ্যান্ড, দেখছে যে একটা অটোওয়ালা সার্ভেন্টের কোয়ার্টারের দিকে উপরের দিকে উঠছে। ডলি বলছে হোয়াট আর ইউ ডুইং, হু ইজ ইন দ্য কিচেন, ডলি জিজ্ঞেস করছে কিচেনে কে, আই আস্ক হু ইজ ইন দ্য কিচেন, লালিতা বলছে ইওর কানহাইয়া, তোমার কানহাইয়া কিচেনে রয়েছে। এই এই যে আমরা দেখতে পাচ্ছি যে অটোওয়ালাটা সে কিন্তু মানে বেসিক্যালি এই সার্ভেন্টের কোয়ার্টারের উপরের দিকে উঠছে, এবং ডলি বলছে যে তুমি কি করছো, তারপর ডলি জিজ্ঞেস করছে যে কিচেনে কে, শব্দ পাচ্ছি কিচেনে, ললিতা বলছে যে কেন কানহাইয়া রয়েছে, ললিতা বলছে স্টপ লাইং অ্যান্ড টেল মি হু ইজ ইন দ্য কিচেন, কে কিচেনে আছে, ললিতা বলছে ইওর কানহাইয়া হ্যাজ ভিজিটার্স, ডিড ইউ নো দ্যাট, ডলি বলছে হ্যাভ ইউ গান ম্যাড, কারণ ডলি তো জানে কানহাইয়া এক্সিস্ট করে না, দে আর প্রবাবলি টকিং অ্যাবাউট ইউ, ডোন্ট বি সিলি, ইউ থিঙ্ক দে ডোন্ট, দে প্রবাবলি আর কম্পেয়ারিং নোটস নাও, দে উইল লাফ, ইটস এ বিগ জোক ফর দেম, ডলি বলছে হোয়াট ইজ, ললিতা বলছে ইউর অ্যাভেলেবিলিটি, তুমি যে সবার ক্ষেত্রে অ্যাভেলেবেল, তোমাকে নিয়ে কানহাইয়া অন্যদের সঙ্গে আলোচনা করে, লুক আই সিম্পাথাইজ আই আন্ডারস্ট্যান্ড বাট টেক মাই অ্যাডভাইস অ্যান্ড স্টে অ্যাওয়ে ফ্রম দেম, দে ক্যান টার্ন ন্যাস্টি এনি টাইম, ললিতা বলছে দে হু, ললিতা বলছে কানহাইয়া অ্যান্ড হিজ ফ্রেন্ডস, আই জাস্ট স্ট ওয়ান অফ দেম, আমি তার একজন বন্ধুকে দেখলাম অটো ড্রাইভার, ডলি বলছে ও স্টপ মেকিং আপ থিংস, আই আস্ক ইউ হু ইজ ইন দ্য কিচেন, জিতেন এন্টার্স উইথ অ্যান আই স্পেল, ইউ আর স্টিল হিয়ার, ললিতা বলছে মাই হাজব্যান্ড হ্যাজ গান টু গেট অ্যান অটো, জিতেন বলছে গেট আউট অফ মাই হাউস, ললিতা বলছে আই এম সরি বাট ইফ উই হ্যাডেন্ট বিন আস্ক টু কাম উই উডেন্ট হ্যাভ, আমরা আসতাম নাকি তুমি এরা জিজ্ঞেস করতে, জিতেন বলছে ইউ আর বিং আস্ক টু গেট আউট নাও, সো গেট দ্য হেল আউট, ললিতা বলছে মাই হাজব্যান্ড সো সিভিলাইজড অ্যান্ড কোর্টিয়াস, জিতেন বলছে হোয়াটস ম্যাটার উইথ ইউ, আই এম নট থ্রোয়িং ইউ আউট, আমি তোকে ছুঁড়ে ফেলে দিচ্ছি না, এই তোমার ভাগ্য ভালো, ললিতা বলছে নো ইউ ইউ ওন্ট ইউ কান্ট, তুমি এটা করতে পারবে না, জিতেন বলছে ওয়ান টু বেট, ডলি বলছে ইউ স্টপড প্রফুল ফ্রম কামিং হিয়ার, জিতেন বলছে ইয়া আই ডিড দ্যাট, সো ডলি বলছে অ্যান্ড ইউ ওয়ান টু গেট আলকা আউট, জিতেন বলছে মেবি, তখন আবার ব্যাকগ্রাউন্ডে থান্ডার, ও ইটস শোয়িং নো সাইজ অফ স্টপিং, এটা থামার কোনো কোনো থামার কোনো লক্ষণই দেখছি না এই যে বৃষ্টি, তখন ডলি বলছে ও প্লিজ জিতেন ডোন্ট লেট ইউর ব্রাদার ডু দ্যাট, নো আই ওন্ট রিপিট মাই সেলফ, ডলি কিন্তু নিজের বোনের হয়ে লড়ছে, বলছে তোমার ভাইকে এটা করতে দিও না, ডলি ইউ কান্ট থ্রো মি আউট বিকজ আই এম লিভিং মাই ওন ফ্রি উইল, ডাজেন্ট দ্যাট হার্ট ইউ, আমি তুমি আমাকে ছেড়ে ছুঁড়ে দিতে পারো না, যেহেতু আমি যা আমার যা ইচ্ছে আমি তাই করবো তাই। ফলে যে কনভার্সেশন চলছে এবং আমরা একটু পরেই জানতে পারবো যে কি ঘটেছে তার সঙ্গে, যে জিতিনকে কিভাবে ডলি মানে এই পার্টিকুলার সিচুয়েশনে হ্যান্ডেল করবে, একটা ছোট্ট ব্ল্যাকমেলিংয়ের মধ্যে দিয়ে বলবে হোয়েন আই হ্যাভ হোয়েন হ্যাভ আই এভার ওন ওয়ান্স ইয়েস ওয়ান্স আই রিড হোয়েন আই বিকেম আ মাদার, তখন আমি নিজের মতো থাকতে পেরেছিলাম, হোয়াট ডিউ গেটিং অ্যাট হোয়েন আই বিকেম আ মাদার, গেট ললিতা আউট অফ হিয়ার, যিনি বলছে ললিতাকে এখান থেকে বের করো, ইউ ডু রিমেম্বার দ্যাট ডোন্ট ইউ, লেট হার গো অ্যান্ড দেন ইউ উইল টক, Why should I? What difference does it make to you if it's because she is here that I want to talk about it? Let her know. Jante dao. No. Shall I wait for her husband to come as well? Her husband ashbe odher shamnei bolbo je kibhabe tumi amar upore uttekar korechile? Jeter bolchi you can't. Dolly bolche what will you do to stop me? Amake stop korar jonno tumi ki korte parbe? Dolly bolbei ki ghoteche? Dolly bolche what will you do? Kill me amake marbe? Then you will have to kill Daksha as well. তারপর তোমাকে দাক্ষাকে মারতে হবে। How can you say Jitu loves Daksha? বা তখন ব্যাকগ্রাউন্ডে আবার বা এবং নিতিনের মধ্যে কনভারসেশন চলছে। বা বলছে How can you say Jitu loves Daksha? How can you say that? Jitu Daksha কে ভালোবাসার কি করে বলতে পারো তুমি? How can you say that you love her? বা বলছে I love her. She is my blood. You denied it. তুমি প্রথমে ডিনাই করেছিলে। Dolly বলছে Go on. What are you waiting for? Strangle me. এই দুটো কনভারসেশন একসঙ্গে চলেছে, আপস্টেয়ারে বা এবং নিতিনের কনভারসেশন, তলাতে ডলি এবং জিতিনের কনভারসেশন এবং এবং ললিতা সেটাকে দেখছে। নিতিন বলছে
it all happened because you denied Daksha your blood. তুমি প্রথমে বলেছিলে যে দাক্ষা তোমার নিজের রক্ত নয়, জলির গর্ভে অন্য লোকের সন্তান বড় হচ্ছে, another person is growing in the womb. But that was the day I got the letter. Praful was lying. সেই দিনে আমি চিঠিটা পেয়েছিলাম, প্রফুলের চিঠি. I know he lied. But what a price to pay. প্রফুল একটা ভুল তথ্য মিথ্যে কথা বলেছিল. তাহলে আমরা এই পেট্রিয়ার্কাল জাঁতাকলে আবার দেখলাম প্রফুল একটা চিঠি লিখেছিল, যেখানে প্রফুল চিঠিতে বলেছিল যে তাদের বাবা রয়েছে, সেটা দেখে মানে মায়ের মাথা খারাপ হয়ে গেছিল এবং বাবা বলেছিল ডলিকে যাও, সরি জিতিনকে যাও গিয়ে আক্রমণ করো ডলিকে. জিতিন বলছে বা প্রভোক মি, ইট ওয়াজ হার ফল্ট, বা আমাকে প্রভোক করেছিল, তার ফল্ট. আই ডিড নট ওয়ান্ট দিস, আই ডিড নট নো. Dolly Boji, you didn't have to listen to her. She called me a whore and you believe that? I was angry with Praful. I mean, Praful is very angry. Nitin Boji, I was angry with him too. But I do not. Baba Boji, Praful, where is he? I want him to say he has forgiven me. I bolte chai, I mean, jigesh korte chai, she aake forgive koreche kina, ba jigesh korche. Cholche conversation, ekdom amra shesh dike chole eshchi. Dolly, এই যে বিখ্যাত ডায়লগ, 15 ইয়ার্স এগো হার্ডলি ম্যারিড ফর আ ইয়ার প্রফুল কামস টু ভিজিট আস, 15 বছর আগের ঘটনা, দাক্ষার বয়স 14 বছর, প্রফুল তখন ভিজিট করতে এসেছিল তাদেরকে, এক বছর তখন তাদের বিয়ে হয়নি. দ্য সেম ডে ইওর মাদার রিসিভস এ লেটার ফ্রম আর কাজিন ইন আহমেদাবাদ, আহমেদাবাদের কাজিনের কাছ থেকে চিঠি পেয়েছিল. হোয়াট আ ফেট, ইট হ্যাড টু বি দ্য সেম ডে, একই দিনে, অ্যান্ড ইট হ্যাড টু বি দ্যাট ক্রুশিয়াল মান্থ ফর মি, সেই ইম্পর্টেন্ট মান্থে যখন আমি সন্তানের জন্ম দেব. What was in that letter? Our whole history, আমাদের গোটা ফ্যামিলির হিস্ট্রি, যে আমাদের বাবা নেই, আমাদের বাবা এক্সিস্ট করে না, ইনক্লুডিং দ্য পোর্শন হুইচ প্রফুল হ্যাডেন্ট টোল্ড ইউ অ্যাবাউট, সেই পোর্শনটা যেখানে যেটা প্রফুল তোমাদেরকে বলেনি. দেয়ার ফাদার ইজ নট ডেড, নিতিন জিতু, দে হ্যাভ লাইড টু আস, ব্যাকগ্রাউন্ডে বা সেই দিনকার ঘটনা বলছে, তাদের বাবা বেঁচে আছে, মারা যায়নি, দে আর ইললেজিটিমেট চিলড্রেন. সেটা জেনে, সেটা জেনে when Dolly is pregnant, Jiten actually attacked her on that fateful day. Ask him, he is there in front of you, that cheat. সেই পুরোনো দিনের কথা কেন রিপিট করছে বা? বাবুজি, he is alive, living with his wife and other four children. My mother didn't know about his first wife till later. Dolly বলছে, she was deceived too. আমার মাও জানতো না কিন্তু আমার বাবার first wife এর ব্যাপারে. Your mother is a keep, a mistress. এই বাপ যে কথাগুলো 10 বছর আগে বলছে, your mother is a mistress. My sons have married the daughters of a whore. My sons have married the daughter of a prostitute. যে রাগ 15 বছর আগে এই দাক্ষের উপরে misplaced aggression হয়েছিল, সেই রাগটা আবার এখন মনে পড়ছে এবং জিতেন সম্পূর্ণ ভেঙে পড়েছে. এই যে বায়ের কনভারসেশন, নো জিতু, হিট হার অন দ্য ফেস but not on the abdomen bolte kechilo, stop it jitu, on the face, only on the face, enough. By instigate korechilo, jitin controller baire chole giyechilo ebong ei bhoyongkor ghotona jiten ghotiyechilo. Dolly bolche at the hospital, you told them I fell down the stairs. Hospital team shobai ke bolle je ami shiri theke pore gechi. Daksha was born 2 months premature, 2 bochorer 2 masher premature daksha jonmo holo, with the cord around her neck, umbilical cord tar তার তার গলার সঙ্গে জড়িয়ে গেল, আমরা জানি যাকে ব্রিজ পজিশন বলা হয়। I saw her and I knew instantly your mother loved her more than her, than was natural. I mean, instantly জানতাম যে সে unnatural হবে, সে autistic হবে, এবং তোমার মা যতটা ভালোবাসার কথা তার থেকে অনেক বেশি ভালোবাসে, প্রফুল loved her, কারণ তাদের যে guilt ridden conscience তাদেরকে তাড়া করে বেড়ায়। প্রফুল যদি মিথ্যে কথা না বলতো তাহলে এই ঘটনা ঘটতো না, মা বা যদি তোমাকে ইনস্টিগেট না করতো এই ঘটনা ঘটতো না. মোর দ্যান ওয়াজ ন্যাচারাল, ইউ লাভ আর মোর দ্যান বা আর প্রফুল, বিকজ ইউ ফিল দ্য মোস্ট গিল্ট, কারণ তোমার সব থেকে বেশি গিল্ট জিতেন ভেঙে পড়েছে. বলছে এই যে পেট্রিয়ার্কাল একটুকে জিতেন যে মারছিল ধরে, মানে ধরে মারার কথা হুমকি দিচ্ছিল লালি তাকে, আলকার দিকে অন্যরকম ভাবে তাকাচ্ছিল ভেঙে পড়েছে. I didn't mean to, you know I didn't. It was Ba, blame her, but not me. She is daughter, get her back, get her from wherever she is. I want her home, theke barite chai.
দিদেন কাঁদতে কাঁদতে বলছে সবই নো নো শি মেক বি ডু ইট শি ডিড ইট সে করেছে জিতেন হিস্টোরিক্যালি নো আই উইল নট বিলিভ ইউ রিফিউজ টু বিলিভ ইউ ডলি বলছে নো নো আই উইল নট লেট ইউ গেট আমি সো ইজিলি এত সহজে তোমাকে ছাড়বো না তো দে ওয়ার ইউর হ্যান্ড সিটিং মি ইউর ফিট কিকিং মি ইট ইজ ইন ইউর ব্লাড এটা তোমার রক্তে ইট ইজ ইন ইউর ব্লাড টু ডু ব্যাড তোমার বাবার মতো এটা তোমার রক্তে রয়েছে খারাপ কাজ করা এমন সময় আলকা আসবে স্ট্যাগার্স স্ট্যাগারিং করতে করতে সি ইজ ইন আ নাইট ইন আ নাইট কস্টিউম অ্যান্ড এজ আ ব্ল্যাঙ্কেট র্যাপড অ্যারাউন্ড হার আই এম স্টিল শিভারিং ডলি শি ইজ রাইট আই এম গেটিং কোল্ড ডলি বলছে আই ডোন্ট নো আই ডোন্ট নো সিদ্ধার বলছে সামবডি স্টপ হিম স্টপ দ্যাট মার্ডারার কেউ মার্ডারারকে বাঁচাও ওয়াই ওয়াই ওয়াট ললিতা বলছে হি ইজ রানিং ওভার আর হি ইজ রানিং দ্য কার ওভার আ বেগার ওম্যান কি একটা গাড়ি নিয়ে বেরিয়ে গেছে একটা বেগার ওমানের ওভার অ্যান্ড ওভার বেগার ওমানের ওমানের উপর দিয়ে গাড়ি নিয়ে বাইর হি ইজ স্টিল অ্যাট ইট গড স্টপ ইট হি ইজ কিলড আর হি ইজ গান ললিতা ক্রসেস দ্য উইন্ড অ্যান্ড লুকস আউট লাইটনিং সি টার্নস অ্যান্ড আটারলি রিপালসড ও গড হোয়াট আ হরিবল একটা অদ্ভুত দৃশ্য দেখছে যেখানে গাড়ি নিয়ে জিতিন বারবার একটা বেগার ওমানকে ধাক্কা মারছে সিদ্ধার বলছে লেটস গেট আউট অফ দিস হেল এই হেল থেকে আমরা চলো বেরিয়ে যাই এই বেগার ওম্যান আর নাথিং বাট দ্য গিল্ট রিডেন কনসিয়েন্স অফ জিতিন হরিতা বলছে শ্রীধর ওয়েট ফর মি আউটসাইড ওয়াই হোয়াট ডু ইউ জাস্ট ডু ইট প্লিজ হরিতা বলে একটু আউটসাইডে জিজ্ঞেস ওয়েট করো ললিতা সার্কলস রাউন্ড ডলি ডলি ইজ ফ্রোজেন ডলির চারিদিকে ললিতা সার্কেল করছে ঘুরছে এবং বলছে আই ওয়ান্ট ইউ জাস্ট ওয়ান্ট ইউ টু নো সামথিং উই উইল প্রোবাবলি নেভার মিট এগেন অ্যাবাউট বাট আই থিঙ্ক আই নো দ্য আনসার বাট আই টোল্ড ইউ কানহাইয়া ওয়াজ ইন দ্য কিচেন হাউ ডিড ইউ নো আই ওয়াজ লাইং টেল মি ইউ ওয়্যার সো শিওর আই ওয়াজ লাইং হাউ তুমি কী করে শিওর ছিলে ওর একটা উন্নত চোর এসেছিল কানহাইয়া যে নেই তুমি কিচেনে কী করে শিওর ছিলে সেটা বলছে হোয়াট কিপিং ইউ ডলি কোচ এই হোয়ার ইজ মাই ওয়াইফ আমার ওয়াইফ কোথায় হোয়াট সি ইজ ডুইং এট দ্য ব্যাক ডোর স্টিয়ারিং ইন টু দ্য স্পেস ডলি বলবে এম্পটি স্পেস ফাঁকা জায়গা দ্যাটস অল শি উইল ফাইন্ড সে কেবলমাত্র এই ফাঁকা জায়গাই পাবে কানাইয়াকে খুঁজে পাবে না কারণ কিচেনের মধ্যে কানাইয়া নেই কানাইয়া ইজ আ ক্রিয়েশন অফ দ্য ইমাজিনেশন সিদর ব্রেক্স হ্যাভ এ কাম অন উই হ্যাভ আ লং ওয়াক অ্যাহেড অফ আস আমাকে একটা হাঁটতে হবে ললিতা হ্যাজ ইট স্টপড রেনিং ললিতা বুঝতে পেরেছে যে এরা আসলে ইমোরাল নয় এই যে সমাজ সমাজ এদেরকে এভাবে করেছে এই এই পুরুষতান্ত্রিক সমাজই ভয়ঙ্কর অত্যাচার এই ট্রমেটিক মেমোরি এদেরকে ক্রিয়েট করেছে সিদ্ধার বলছে ইয়েস বাট দ্য রোডস আর ফ্লাডেড কিন্তু রাস্তা তো পুরো ফ্লাডেড ওয়েট ইফ কানাইয়া ডাজেন্ট এক্সিস্ট হু ডিড দ্য অটো ড্রাইভার কাম টু সে বলছে ও কাম অন উই উড বেটার গো পিক আপ মাই মোটর বাইক নাও টুমারো আই এম গোয়িং টু দ্য পুলিশ আই ওয়ান্ট টু সি দ্যাট অ্যানিমাল লকড আপ ওই অ্যানিমেলটাকে লকড আপ করার আমি ব্যবস্থা করবো এমন সময় নিতিনের কনভারসেশন আমরা দেখতে পাচ্ছি নিতিন কামস স্লোলি ডাউন দ্য স্টেয়ার্স হি ট্রিকড ইউ টু ডিডন্ট হি এই কথাটা আলকাকে বলছে হি বলতে প্রফুল হাউ ক্যান ইউ স্টিল লাভ ইওর ব্রাদার আফটার হোয়াট হি ডিড টু ইউ দ্যাটস রাইট ডোন্ট আনসার জাস্ট স্লিপ তখন বলি ঘুমিয়ে রয়েছে ইউ অলওয়েজ আ হেভি স্লিপার থ্যাংক গড দোজ টাইমস ওয়েন আই ইউজ টু স্পেন্ড নাইট এট ইউর প্লেস I used to sleep on his cot and he would sleep on a mattress on the floor beside me. When all the lights were out, I would lie on the cot waiting for at least an hour. I would get up and quietly walk to your room, yours, your sisters and your mother's to make sure that's right, you don't wake up. She ratri bela ami tomar ebong tomar maer ghore dektam je tumra ghumiye acho kina. Just sleep tumra ghumiye thako. Ghumiye thakli I will able to continue my relationship with Praful. And I would go back to Praful's room and kneel. At times, he would wake up immediately. এই লাস্ট ডায়ালগের মধ্যে দিয়ে প্রফুলের সঙ্গে যে হোমোসেক্সুয়াল রিলেশনশিপ নিতিনের ছিল সেটা নিতিন রিভিল করবে ফলে লাস্ট অ্যাক্ট ইজ ভেরি ইম্পর্টেন্ট এর মধ্যে দিয়ে অনেকগুলো সম্পর্কে জাঁতাকল কিন্তু রিভিল হবে এক নম্বর আমরা জানতে পারবো যে কীভাবে জিতিন তার ছোট্ট বাচ্চাকে একটা হ্যান্ডিক্যাপ চাইল্ডে পরিণত করেছে আমরা জানতে পারবো যে কানাহিয়া ডাজেন্ট এক্সিস্ট অ্যান্ড দ্যাট অটো ড্রাইভার ইজ আ থিফ আমরা জানতে পারবো দ্যাট বা হ্যাজ ডিক্লেয়ার্ড দ্য এন্টায়ার ওয়েলথ দ্য এন্টায়ার প্রপার্টি ডিক্লেয়ার্ড প্রফুল অ্যাজ দ্য ট্রাস্টি অফ দ্য এন্টায়ার প্রপার্টি অ্যান্ড দাক্ষা অ্যাজ দ্য ওনার অফ দ্য হাউস আমরা জানতে পারবো দ্যাট নিতিন হ্যাজ আ হোমোসেক্সুয়াল অ্যাফেয়ার উইথ প্রফুল
মানে অনেকগুলো জিনিস দিয়ে এই গল্প শেষ হবে। নিতিন বলছে, হি টোল মি দ্যাট ইউ নিউ দ্যাট হি হ্যাড টোল্ড ইউ অ্যাবাউট মি, আমার ব্যাপারে বলেছে, আমাকে বলেছিল, অ্যান্ড দ্যাট ইট ডিডেন্ট ম্যাটার টু ইউ, সে বলেছে যে উই আর গে, উই আর হোমোসেক্সুয়াল এবং তোমার কাছে ম্যাটার করেনি, ইউ ওনলি ওয়ান্টেড দ্য সিকিউরিটি অফ এ ম্যারেজ, এটা আমাকে বলেছিল। হি কেবলমাত্র ম্যারেজের সিকিউরিটি তুমি চেয়েছো আর কিছু নয়, হি টোল্ড মি এভরিথিং উড ওয়ার্ক আউট ফাইন বাট ইউ ডিডেন্ট নো, হি ট্রিকড ইউ, আই এম সরি, আই এম রিয়েলি সরি। নিতিন হ্যাজ অ্যাট লিস্ট দ্য কার্টসি অফ সেইং সরি, ইট ওয়াজ মাই ফল্ট, ইট ওয়াজন্ট মাই ফল্ট, আমার দোষ ছিল না, বাট জিতিন ইজ আ মনস্টার, ইউ মাস্ট নট ওয়েক আপ হোয়াইল আই মাস্ট কিপ হিম ওয়েটিং। হি মুভস টুয়ার্ডস দ্য কিচেন, কিচেনের দিকে গেল, দ্য অফিস ইজ নট আ গুড আইডিয়া, টু মেনি পিপল পাসিং অ্যাওয়ে, কিচেনের দিকে যাওয়া ইন্ডিকেট করে দ্যাট নিতিন ইজ স্টিল কন্টিনিউ আ হোমোসেক্সুয়াল অ্যাফেয়ার উইথ অ্যানাদার অটো রিক্সা পুলার, এটা নিতিনের অ্যাফেয়ার, এবং নিতিন ওই কিচেনে অটোরিক্সা ড্রাইভারকে ওয়েট করে রেখেছে। বাট হিয়ার দ্য আউট হাউস পারফেক্ট, ইয়েস, ডোন্ট ওয়েক আপ, স্টে ড্রাঙ্ক, তুমি উঠো না, আলকাকে বলছে, ইউ মাস্ট নট ওয়াচ, তুমি দেখো না, দোজ পাওয়ারফুল আর্মস অ্যান্ড এক্সিস্ট টু দ্য কিচেন, কিচেনের লাইট গোজ অফ, দ্য চুমড়ি প্লেস স্পটলাইট অন আলকাস হাডল্ড ফিগার, আলকা ঘুমিয়ে রয়েছে, সে আলকার ফিগারের স্পটলাইট হলো এবং আস্তে আস্তে নাটকটা শেষ হলো। This is how the bravely fought the queen ends. এই ভাবে bravely fought the queen শেষ হলো উইথ আ মনোলগ বাই নিতিন, যে মনোলগের মাধ্যমে, এই অ্যাক্টের মাধ্যমে আমরা অনেকগুলো না জানা তথ্য জানতে পারলাম কেমন ভাবে এই ডলি এবং আলকাদের জীবন কেবলমাত্র এবং কেবলমাত্র একটা মিথ্যার উপরে, ইট ইজ রিসাইডিং আপন সাম ফলসহুড, সার্টেন ফলসিফিকেশনস, অ্যান্ড the play actually ends with the unraveling of all these falsifications. So amra conclusion e etukui bolte pari that in Dattani's plays, Dattani the gender niye, tar play the use of the gender niye Dattani eta kotha bolechilo, my plays has to do with my own comfort with both the feminine and the masculine self in me, amar moddhe purush ebong nari dutoi royeche, the masculine self is very content, it doesn't need to express itself, masculine self e expression seek kore na, is very much content, khub beshi porimane eta shontushto, but the feminine self seems to seek expression, and since I have the male self which is equipped to fight as well, it is proportionate battle, it phole ei masculine ebong feminine self er moddhe ekta constant clash chole. His plays represent a clash of the male and the female orders, but they emanate from a single personality of the writer. The writer nijosho byaktito theke eta beroy. Onekei Dattani nijer Bravely Fought the Queen er cover ei je Daksha chobi chilo ekta shomoy. Daksha is a dancer. Phole ei bhabe kintu amra bolte pari je Bravely Fought the Queen is a brilliant play, it's an absolutely brilliant play, jar moddhe diye ekhane amra dekhte pelam je kemon kore এই চরিত্রগুলো বিভিন্ন দিক প্রস্ফুটিত করল। স্যার হ্যাঁ বলো স্যার, স্যালভেশন মানে কি? স্যালভেশন মানে হচ্ছে বেসিক্যালি নির্বাণ প্রাপ্তি, বা স্যালভেশন মানে বেসিক্যালি নিজেকে মানে সম্পূর্ণরূপে রক্ষা করা, যেটা একটা রিলিজিয়াস ডক্ট্রিন অফ স্যালভেশন বা রিডেমশন, মোক্ষ বা মুক্তি, এটাকে স্যালভেশন বলা যেতে পারে। আমি আগেই বলেছি 10 নম্বরের প্রশ্ন কি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, টাইটেল অফ দ্য প্লে Bravely Fought the Queen, the character of Alka, the women characters is a very important play, ami dekhi dichi je kon khan theke uttor ta likhbe, ba Dolly ebong Alkar charitro, patriarchal oppression or as a feminist text, a very important question, and the symbolism, je sob symbol gulo prottekta use korbe, ei kore tumra tomader natok ta ei bhabe porte parbe. Ajke amra Bravely Fought the Queen শেষ করলাম, একটু সময় লাগলো আজকের ক্লাসটাতে, বড় ক্লাস হলো, কিছু করার নেই, অনেকটা গল্প করেছি আমরা, এবং আমরা নেক্সট ক্লাসে ডিওজিওর ফ্রিডম টু দ্য স্লেভ পড়ব, পড়ে শেষ করব। কারোর কোনো প্রশ্ন আছে, এনি কোয়েশ্চেন্স ফ্রম দ্য টেক্সট? নো স্যার, নো কোয়েশ্চেন্স ফ্রম দ্য টেক্সট, ফাইন এনাফ, তাহলে আমরা রেকর্ডিং স্টপ করছি।